নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। বেবি কর্নের ব্যাটার ফ্রাই কী করে বানাতে হয় আজকে আমি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি কিভাবে বানাই, আশা করি যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন খুব ভালো আছেন, খুব আনন্দে আছেন। আমরাও খুব ভালো আছি। তো এখানে প্রথমে আমি ধনে পুদিনার চাটনি নিয়েছি, তার সাথে আমি একটু রসুন আদা দিয়ে নিয়েছিলাম আর সামান্য জিরে মিশিয়ে দিলাম, লবণ আর ছাতু, সবকটা একটা থিক পেস্ট তৈরি করছি। একটা জিনিস মাথায় রাখবেন, ধনে পুদিনার চাটনি প্রিজার্ভ করতে গেলে তাতে লবণ দেবেন না, খাওয়ার সময় লবণ মিশিয়ে নেবেন। বেবিকর্নগুলো আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে পুরোপুরি সম্পূর্ণ সেদ্ধ করবেন না, এই 70 to 80% সেদ্ধ করে নিয়ে জলটাকে ভালো করে হাত দিয়ে চিপে নিয়ে তার মাঝখানে একটা স্লিট করে এইভাবে ধনে পুদিনার চাটনিটা ভেতরে দিয়ে দিতে হবে। সবকটা আমি এরমভাবে দিয়ে নিচ্ছি। সব কিছুই চামচের সাহায্যে করার চেষ্টা করবেন যাতে হাতটা মেসি না হয়। এভাবে আমি সবকটা করে নেব। সবকটারই মাঝখান দিয়ে স্লিট দেওয়া আছে। এবার আমি ব্যাটার বানাবার জন্য 4 ভাগ, দ্যাট ইজ 4 টেবিল চামচ বেসন নিয়েছি আর 1 টেবিল স্পুন চালের গুঁড়ো নিয়েছি। যে কোনো ভাজা ক্রিস্পি করতে গেলে সামান্য পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করবেন। অল্প একটু নুন, চিনি আর দিয়ে দেব কাশ্মীরি মির্চ আর সামান্য পরিমাণ হলুদ আর একটু মৌরি, হাফ চা চামচ সমান মৌরি দিলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর আমাদের হজমেও ভালো হয়। এরপরে নেবেন আইদার সোডা ওয়াটার অথবা বেকিং সোডা দিয়েছি এখানে আমি। তার সাথে আমি এবার তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, সেখান থেকে আমি একটু তেল 2 চা চামচ সমান তেল এখানে মিশিয়ে নেব। যে কোনো ব্যাটার বানাবার সময় এই তেলটা মেশালে খুব ক্রিস্পি হয় আর খেতেও খুব ভালো হয়। তো এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে একটা থিক ব্যাটার তৈরি করব জল ব্যবহার করে। ঠিক ব্যাটার তৈরি করতে গেলে কিন্তু একসাথে বেশি জল দেবেন না, তাহলে বেসনগুলো লাম্প হয়ে যায়, সেই লাম্প ছাড়াতে অনেক সমস্যা হয়। এরকম একটা ঠিক ব্যাটার করে এবার আমি যে কর্নটা ছিল সেগুলোকে আমি বেবি কর্নগুলোকে বেসনের ব্যাটারে দিয়ে এইভাবে একটা ফোর্কের সাহায্যে পুরোটাকে কভার করে এক্সট্রা বেসনটাকে আমি ঝেড়ে নিয়ে তেলের মধ্যে দেব। তেলটা অবশ্যই মাথায় রাখতে হবে, যে কোনো ক্রিস্প জিনিস ভাজতে গেলে গরম করে নেবেন, তারপরে এটাকে হাই ফ্লেমে গরম করার পরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু ভাজবেন। প্রথমেই নাড়াচাড়া করবেন না, খানিকক্ষণ হয়ে যাওয়ার পর এরকম করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি। এইভাবে ক্রিস্পি কর্নগুলোকে ভেজে নিলে খুবই ভালো হয় খেতে আর টেস্টিও হয়, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, ডু থিঙ্ক অফ সাবস্ক্রাইবিং টু মাই চ্যানেল। প্লিজ গিভ আ লাইক অ্যান্ড শেয়ার ইট উইথ ইয়োর ফ্রেন্ডস অ্যান্ড লিভ ইয়োর কমেন্টস বিহাইন্ড। আর যারা অলরেডি আমার বন্ধু হয়ে গেছেন সাবস্ক্রাইব করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমায় সাপোর্ট করার জন্য। And thank you for watching till the end. See you soon with another interesting recipe. Till then, take care and bye and have a wonderful time. অবশ্যই কিন্তু বাড়িতে চেষ্টা করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো।